আপনারা দিলে আমি কত দিয়ে দেব আমি তো বেমান না বাহ নোকিটো শাক ছিল এই শাকটাই পেয়েছিল নোকিটা এটা দিয়ে নোকিট করে দিলাম আহা মধু আর ভাই আর পাবি রিক্স কেমনে নিতে হয় বুঝছো রিক্স কেমনে নিতে হয় দেখছো আমি এটা জানি আর কাছে আছে কিনা ওমা কয়টা বাড়ি দিছে দুইবার তিনবার দিছে ও দুইটা পাইছে দুইবার বাড়ি দিছে দুইবারই পেয়েছে এটা আসলেই করে এটারে মিস করে আর এটাই ও খেলা আমার সাথে এই কারণেই খেলে জিয়া লাভ আছে একদম আদি আছে হয় কেরে মধু